আসসালামু আলাইকুম फ्रेंड्स, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইজি শপিং উইথ মি। আমি সাইমা হাসান চলে এসেছি আজকে ভিশনে। তো ভিশনে যেহেতু এসেছি, এখানে দেখছি যে ঈদ ধামাকা অফার চলছে। তো এই ঈদে আমরা ছোটখাটো হোক আর বড় হোক, আমরা কিন্তু মোটামুটি অনেকেই ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করে থাকি। তো সেই চিন্তাটা মাথায় নিয়ে আমি আজকে আপনাদেরকে কিছু ডিটেলস জানাবো ফ্রিজ সম্বন্ধে এবং প্রাইসটাও। তো সাথে থাকেন। ভাই আমাকে সাহায্য করবে। ভাই আপনার নামটা বলেন। আমার নাম হচ্ছে আসাদুজ্জামান নূর। আসাদুজ্জামান নূর ভাইয়া আমাকে সাহায্য করবে। তো এখন আমরা যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা সম্বন্ধে একটু জানবো। জি, এটা হচ্ছে আমাদের লিটার হচ্ছে 480 লিটার। এটা আমাদের হচ্ছে ডিপ 30% হবে ডিপ, আর 70% হচ্ছে নরমাল। একটু দেখে নিন আমাদের নরমালটা এবং ডিপটা দেখেন। আপনি খাবার রাখতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে ময়েস্ট ফ্রোজ জোন আছে, যার কারণে 7 দিন যদি আপনি খাবার রাখেন সেক্ষেত্রে আমাদের খাবারে কোনো ফ্রেশ থাকবে, কোনো দুর্গন্ধ ছড়াবে না। আর এখানে আপনি হিউজ পরিমাণে আপনি খাবার রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ওটা কি বরফের জন্য? জি, এটা হচ্ছে বরফের জন্য। এটা হচ্ছে আইস ট্রে। আপনি চাইলে পানি এখানে রেখে আপনি আইস করতে পারবেন। আবার আরেকটা বিষয় আছে, আপনার যখন আপনি পানি নেবেন ঠান্ডা পানি, সেক্ষেত্রে আপনাকে ড্রয়ার খুলে নিতে হবে না। আপনি যদি এখানে পানি প্রেস করেন তাহলে পানি এখান থেকে বের হয়ে যাবে, অর্থাৎ আমাদের ডোর খুলতে হচ্ছে না, আমরা কিন্তু বাইরে থেকে পানিটা নিতে পারতেছি। জি। তো এটা প্রাইসটা আমরা একটু জানব। এটা প্রাইসটা হচ্ছে আমাদের আগের মূল্য ছিল ৭২,২০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৬৭,৮০০ টাকা বর্তমান ঈদ উপলক্ষে। এটা ঈদ উপলক্ষে সাথে হ্যাঁ জি, সাথে আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের একটা ফুল ঝুড়ি বক্স। এটা আমাদের এর সাথে ফ্রি আছে আর কি, একটা ঝুড়ি বক্স ফ্রি আছে। এই বক্সটা কি আমরা সব ফ্রিজের সাথে পাচ্ছি? জি, প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে আমাদের এটা আমরা ফ্রি দিচ্ছি। এটা এখানে কি কি আছে ভিতরে? এখানে আমাদের 13টি আইটেম আছে। এখানে আপনার মশলা বক্স হবে, আবার ওয়েল জার হবে, আর মোটামুটি আইস ট্রে, অনেকগুলো প্লাস্টিক আইটেম, অনেক আইটেম আমরা পাচ্ছি। মোট 13টা আইটেম কিন্তু ফ্রি পাচ্ছি, সাথে পাচ্ছি 10 বছরের জি ওয়ারেন্টি। জি, সাথে পাচ্ছি 10 বছরের ওয়ারেন্টি। তো এটা চলছে ঈদ অফার। ঈদ অফারে যে ছাড়টা আমরা পাবো সেটা হচ্ছে, এবং এটা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ। নন ফ্রোস্ট মানে আপনার আইস জমবে না, খাবারে আইস জমবে না। এটা হচ্ছে নন ফ্রোস্ট। কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি সেজন্য আমরা? ডিসকাউন্ট উল্লেখ করা নাই, তবে আপনার পুরো মূল্য হচ্ছে ৭২,২০০ টাকা, আর বর্তমান ঈদ উপলক্ষে চলতেছে ৬৭,৮০০ টাকা। এটা হচ্ছে আমাদের অর্থাৎ ৫,০০০ টাকা ডিসকাউন্ট, যে ডিসকাউন্টটা আছে সেটা। জি। তো আমরা আরেকটা দেখব এখন। এটা হচ্ছে ডাবল ডোর। জি, এটা ডাবল ডোর। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। এটা লিটার হচ্ছে আপনার ৫৬৬ লিটার। আচ্ছা, এখানে যে আমরা নিচে যে ড্রয়ারটা দেখতে পাচ্ছি, এখানেও অনেক কিছু আছে। এটা হচ্ছে ডিপের ড্রয়ার। জি, ডিপেরও ডাবল ড্রয়ার আছে এবং নরমালেরও ডাবল ড্রয়ার আছে। এবং এখানেও পানি রাখার সুবিধা আছে, বক্স আছে। এখানে ৩ থেকে ৪ লিটার পানি স্টোর করে রাখা যাবে। আমরা পানি ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবো। আমাদেরকে পানির জন্য আমাদের ডোর খুলতে হবে না। জি। তো এটা কত লিটার? এটা হচ্ছে আপনার ৫৬৬ লিটার ৬৬ ৫৬৬ লিটার। এবং এটারও ওয়ারেন্টি হচ্ছে 10 বছর। কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর। আর এটার সাথেও আমরা কিন্তু এই ঝুড়িটা পাবো, সাথে 13টা প্রোডাক্ট ফ্রি পাচ্ছি, 13টা আইটেম। আর এটা প্রাইসটা এবারে আমি জানব। এটা প্রাইসটা আছে, পুরো মূল্য ছিল ৯৬,৫০০ টাকা, এখন রানিং দাম হচ্ছে ৯০,৭০০ টাকা ঈদ উপলক্ষে। ৫,০০০-এরও বেশি। জি, প্রায় ৬,০০০ টাকার মতো ডিসকাউন্ট। ৬,০০০ টাকার মতো ডিসকাউন্ট। এরপর আমরা আরেকটা দেখব। এটাও হচ্ছে ডাবল ডোর। জি, এটাও ডাবল ডোর। এখানে যে ফ্যাসিলিটিগুলো আছে অন্যান্য ফ্রিজের মতো, এখানেও সেম ফ্যাসিলিটি পাবেন। এটা ডিপ। কোনটা নরমাল? এটা ডানে নরমাল, বামে আছে ডিপ। এটা কি নন ফ্রস্ট? এটা নন ফ্রস্ট। কয় লিটার বললেন? এটা হচ্ছে আপনার ৫৫৬ লিটার। ৫৫৬ লিটার। এবং আগের মতো আমার পানি রাখার মতো স্পেস আছে। এখানে কতটুকু পানি ধরবে? এখানে আপনি ৪ লিটার পানি ধরবে। ৪ লিটার পানির এই বক্সটা আমরা এখানে পানি ভরে রেখে দিব। আর এখান থেকে আমরা বের করার সময় ডোর খোলার প্রয়োজন হবে না, এখানে প্রেস করলে পানি বের হয়ে আসবে। আর এটারও আমরা 10 বছরের ওয়ারেন্টি পাবো, সাথে পাচ্ছি হচ্ছে একটা ফুল ঝুড়ি অফার। ফুল ঝুড়ি অফার, যেটা আগেও আমি বলেছি 13টি আইটেম সহ। আর এটা প্রাইস পড়বে, এটার প্রাইস হচ্ছে আপনার ৮৫,২০০ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে ৮০,০০০ টাকা।
85,200 টাকা। আপনারা হয়তো এর আগে ভিডিও আমার দেখেছেন, ওখানে কিন্তু এই মূল্যটা ছিল। ঈদ উপলক্ষে আমরা যে ছাড়টা পাচ্ছি 5200 টাকা ডিসকাউন্ট, 5200 টাকার একটা ডিসকাউন্ট। এখানে কোনো স্ক্র্যাচ কার্ড নাই যে আপনি 200 পাইতে পারেন, 500 পাইতে পারেন, আবার কিছু নাও পেতে পারেন। এটা মূল্য ছাড়। এখানে হচ্ছে পুরো 5000 টাকা কিন্তু আপনাকে মূল্য ছাড় দিচ্ছে। তো আপনারা চাইলে একবার ভীষণ থেকে ঘুরে যেতে পারেন, ভালো লাগলে কিনেও নিয়ে যেতে পারেন। তো আমরা এখন আরেকটা দেখব। এটা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ, এখানে পানি রাখার জায়গা আছে। এটা আপনার 3 লিটার পানি এখানে ধারণ ক্ষমতা হচ্ছে 3 লিটার। জি 3 লিটার। নিচে হচ্ছে ডিপ, উপরে নরমাল। এটার হচ্ছে নিচে ডিপ আর ডয়ার আছে জি 3টা। জি 3টা ডয়ার আছে। আর উপরে হচ্ছে নরমাল। নরমাল 50-50 না, এটা হচ্ছে আপনার 60-40 হবে। এটা হচ্ছে 60-40। আর এখানেও কিন্তু আমরা 10 বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি পাচ্ছি। সাথে পাচ্ছি ঈদ অফার উপলক্ষে 13টা আইটেম সহ একটা ফুলঝুরি গিফট। এবং প্রাইসটা আমরা একটু জেনে নিব। এটা প্রাইসটা হচ্ছে আপনার 58000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 54400 টাকা। 58000 টাকা পূর্বের প্রাইস ছিল। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, লিংক ডেসক্রিপশন বক্সে থাকবে, আরেকবার ঘুরে আসতে পারেন। আর এটা কিন্তু আমরা বর্তমান মূল্য যেটা পাচ্ছি 54400 টাকা। তো দেখে নিলাম আমরা ঈদ ধামাকা অফারে কি কি চলছে, ফ্রিজের সাথে কি কি গিফট আমরা পাচ্ছি এবং কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি। এই ফ্রিজগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে যে ঠিকানাটি হচ্ছে ভীষণ এম্পোরিয়াম, RK রোড, চেকপোস্ট, রংপুর। ফোনের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটি হচ্ছে 01844465434। আমি আবারও বলছি 01844665434। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।